নেপালের পোখারা বিমানবন্দরে ৭২ জন আরোহী নিয়ে রোববার সকালে ইয়েতি এয়ারলাইন্সের বিমান বিধ্বস্তের খবর জানায় দেশটির স্থানীয় গণমাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে দুর্ঘটনাস্থল থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। নেপালের বেসরকারি বিমান পরিচালনাকারী সংস্থা ইয়েতি এয়ারলাইন্সের ATR 72 মডেলের বিমানটি রাজধানীর কাঠমান্ডু থেকে পোখারায় যাচ্ছিল। রোববার সকালে বিমানটি পোখারার কস্কি অঞ্চলে বিধ্বস্ত হয় বলে খবর পাওয়া গেছে। ইয়েতি এয়ারলাইন্সের ক্যাপ্টেন সুদর্শন বার্তাওলা বলেছেন, বিমানটিতে মোট ৭২ জন ছিলেন। এর মধ্যে ৬৮ জন যাত্রী এবং ৪ জন ক্রু ছিল বলে জানা গেছে। নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্ট জানায়, এখন পর্যন্ত ১৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। কী কারণে দুর্ঘটনাটি ঘটেছে প্রাথমিকভাবে সে বিষয়ে নিশ্চিত করে কিছু বলা না হলেও স্থানীয় গণমাধ্যম জানায়,